বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজ আমি আবারও একটা নতুন ধরনের ড্রিঙ্কস নিয়ে চলে এসেছি। এই প্রচণ্ড গরমে কাঁচা আমের শরবত খেলে কেমন লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। তাই বাজার থেকে কাঁচা আম নিয়ে ভালো করে ধুয়ে দুটো কাঁচা আমকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। পুড়িয়ে নেওয়ার পর দেখো এরমভাবে ছাড়িয়ে নেব। তো আমি এরমভাবে ভালো করে ছাড়িয়ে নেবো আমের ছালগুলো। দেখো, কাঁচা আমকে পুড়িয়ে যদি শরবত বানানো যায় না, ভীষণ ভালো লাগে খেতে। আর খুব ঠান্ডা হয় শরীরটা। এত গরম, প্রচণ্ড গরম, তোমরা সবাই জানো এখন প্রচণ্ড গরম, বাইরে বেরোনোই যাচ্ছে না। তো এই গরমের মধ্যে যদি তোমরা এই কাঁচা আম পুড়িয়ে শরবত করে খাও, ভীষণ শরীর ঠান্ডা থাকে। তো আমি দেখো কাঁচা আমগুলোকে আমি ভালো করে পুড়িয়ে ছালগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি ওর কাঁটাকে বের করে নিচ্ছি। এবার ফ্রিজের মধ্যে ঠান্ডা জল ছিল, ঠান্ডা জলটা আমি ওর মধ্যে ঢেলে ভালো করে ওর কাঁইগুলো বের করে নিচ্ছি। একটু পাতলা করেই করতে পারো, তোমরা চাইলে একটু ঘন ঘন করতে পারো, যেমনই খাবে, যে যার টেস্ট অনুযায়ী খাবে। তো পাতলাও খেতে পারো, ঘনও খেতে পারো। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে খেয়েছি, কখনো ঘন করে, কখনো পাতলা। দেখো আমি আটির মধ্যে থেকে পুরো কাঁইটা বের করে নিচ্ছি চটকে চটকে। বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড। এই গরমের মধ্যে একটু যদি এরম ধরনের ড্রিঙ্কস করা যায়, এর মধ্যে আমি বিট নুন দিয়ে দিচ্ছি। বিট নুন দিলে না টেস্টটা অনেকটা বেশি বাড়িয়ে দেয়। এমনি নুন দিলে খারাপ লাগবে না, ঠিক আছে, ভালোই লাগে, কিন্তু বিট নুনটা দিলে না খুব সুন্দর টেস্ট হয়। আর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যার স্বাদ মতো, যে যেমন মিষ্টি খাও তেমন মিষ্টি দেবে। তো আমার দুটো আমি অনেকগুলো 4 গ্লাস 5 গ্লাস এটা হয়, বুঝতেই পারছো। এটার মধ্যে আমি পরিমাণ মতো স্বাদ মতো আমার যেটা লাগবে সেই পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে চিনিটা গোলানোর জন্য ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। বুঝতে পারছি একটু পাতলা আমি করিয়ে নিই। এই কাঁচা আম পোড়া শরবতটা না আমার মেয়ে খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, প্রায় হয়। তো দেখো এগুলো ছাড়িয়েছিলাম, এই যে কাইগুলো বের করে দিয়েছিলাম, সেটা রেখে দিলাম। তো আমার কাঁচা আমের শরবত পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে। ভালো করে যতক্ষণ না চিনিটা গুলো ততক্ষণ একটু নেড়ে করে নিতে হবে। গুলে গেলে একটু তোমাদের স্বাদ মতো বুঝে নেবে যে লবণটা কতটা দেবে, বিট লবণ বা এমনি নর্মাল লবণও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে আমি ধনে আর মৌরির গুঁড়ো দিয়ে দিলাম। ধনে, মৌরি আর জিরের গুঁড়ো যদি তুমি দাও না, পুরো খাওয়ার টেস্টটাই পুরো আলাদা। আর এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে দেবে, ভীষণ ভালো লাগবে। বাজারে তুমি যে আম পোড়া শরবত খাও তার থেকেও অনেক বেশি টেস্টি হবে, একবার করে খেয়ে দেখো। বন্ধুরা দেখো ভীষণ ভালো লাগে, কালারটাও ঠিকঠাক এসছে। তো তোমরা চাইলে গ্রিন কালারটা লাগাতে পারো, যোগ করতে পারো, যেটা খাবার কালার হয় সবুজ রঙের, দেখতে ভালো লাগে সেটা। তো আমি কোনো কালার অ্যাড করিনি এর মধ্যে। এর মধ্যে আমি কিছুটা ঠান্ডা জল দিয়েছিলাম, তার মধ্যেও কিছুটা বরফ কুচি দিয়ে দিলাম, যাতে পুরো আরও ভালোভাবে ঠান্ডা থাকে। আর এটা হচ্ছে মেয়ের গ্লাস, এটাও ভালো রেজাল্ট করার জন্য পেয়েছিল, দিবেন্দু ওকে দিয়েছিল। তো সেই গ্লাসেই ওকে আমি দিয়ে দিলাম। দেখেই বুঝতে পারছো কালারটা বেশ ভালো এসেছে, খেতেও ভীষণ ভালো হয়েছে। তো তোমরা যতক্ষণ না নিজেরা বানিয়ে খাচ্ছ ঘরে, ততক্ষণ বুঝতেই পারবে না যে এটা খেতে এত টেস্টি হয়। আর ভীষণ ঠান্ডা রাখে শরীরটাকে। এই গরমের মধ্যে বাইরে থেকে কোনো কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে আমার তো মনে হয় বাড়িতে বানিয়ে এরম ধরনের কোল্ড ড্রিঙ্কসটা নিজে বানিয়ে করে নাও। আম পানা ভীষণ ভালো লাগে, একবার অন্তত তোমরা করে খেয়ে দেখো, আমার রিকোয়েস্ট। তো বন্ধুরা, এর মধ্যেই বলে রাখি আমি এরম ধরনের ছোটোখাটো রেসিপি বানিয়েই থাকি। তো তোমাদের যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। তো বন্ধুরা দেখো, মেয়ে ঘুমাচ্ছিলো, ঘুম থেকে উঠে আম পানার এই শরবতটা পেয়ে ভীষণ খুশি, দেখে বুঝতেই পারছো। তো বন্ধুরা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।